আমি জানি আমার কন্টেন্ট ভালো না, আমি জানি আমার ভিডিও ভালো না, তো আমার কিচ্ছু করার নেই তাতে, জানো তো। চেয়েছিলাম ইউটিউবার হব, তো ইউটিউবার ভেবেছিলাম যে গেমিং চ্যানেল খুলবো, কিন্তু জীবনে একটা ল্যাপটপই কিনতে পারলাম না, তো গেমের চ্যানেল হবে কি করে। তো যা আছে কাছে আপাতত ফোনই আছে, এর জন্য ব্লগই বানাচ্ছি। তো আমি জানি তোমাদের ভালো লাগে না, তাও বানাই, কিছু করার নেই। তো এদের নিয়েই আমার এখন চ্যানেল। আমি ডিসাইড করেছি আমি ব্লগই বানিয়ে যাব। দেখেছো, এখনো এখনো ডাকিনি, তার আগে চলে এসেছে। তো এদের নিয়ে ভিডিও বানাবো না তো কাদের নিয়ে ভিডিও বানাবো? তো জানি তোমরা কেউ আমার ভিডিও দেখো না, তাও সবাইকে বলে দিচ্ছি, নমস্কার গাইস, ওয়েলকাম টু মাই ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে চুচু, তো চুচু আজকে কামাল করে দিয়েছে। আজকে দেখলাম চুচুর জোর ওই ম্যাট্রাস। ভেবেছিলাম যে চুচু মাঝে ওই বাচ্চাটার পেছনে দৌড়চ্ছিল, ওই সুলতানের পেছনে। তো এখন এই সুলতানের সাইডে সুলতানের মতন দেখতেই এই মাদিটার সাথে জোর নিচ্ছে, কিছু করার নেই।